আসসালামু আলাইকুম। ভাবতেছিলাম যে কোথায় ঘুরতে যাবো। তো আবিরকে বললাম যে আবির বলতেছে ঠিক আছে ভাইয়া। তো এখন আমরা নলডাঙ্গায়। তো আবিরকে বললাম যে মোটরসাইকেল নিয়ে আসি, যদি মোটরসাইকেলের সাথে এন্ট্রি না হয় তাহলে সে যাওয়ার থেকে না যাওয়াই ভালো। তো এই গল্প করতেছি আর যাচ্ছি, তো দেখি যে সবুজ জায়গাগুলো এত সুন্দর লাগতেছে, দুই ধারে গাছ, একদম মন জুড়ানো দৃশ্য। তো যাচ্ছিলাম আর এগুলো কথা বলতেছিলাম যে কই কোথাও একটা মোটরসাইকেলও নাই। তো এই কথা বলতেই দেখি একটা মোটরসাইকেল। তো আবিরকে বললাম তো তা নিয়ে খেলা এবার শুরু। তো রাস্তাটা এত পরিমাণ চিকন ছিল যে বলার বাহিরে। আমরা ভাবছিলাম সাধারণত রাস্তাটা 12 ফিট হবে, কিন্তু 12 ফিটের থেকে কম। আর মোটরসাইকেল যেও পাইলাম, তারপরে হচ্ছে এত পরিমাণ ট্রাক যাচ্ছিল যে এই যে ওভারটেক করাটা অনেক টাফ হয়ে যাচ্ছিল। তো তারপরেও আমরা ছেলে মানুষ, হাত দেওয়ার কোনো পাত্র নেই। বললাম যে না, আবিরকে বললাম যে না, কাটাইতেই হবে, কোনো বুদ্ধি নেই। তো আমরা খেলা শুরু করে দিলাম আর কি। তো গাড়িটা একদম ওটা ডিসকভার ছিল, সামনে গেলাম, যাওয়ার পরে আবার একটু স্লো যাচ্ছিলাম যে দেখি ও কাটিয়ে যায় নাকি। তো ওর মধ্যে কোনো ফিলিংস নেই, কারণ ও দেখে বুঝছে আমাদের ক্যামেরা ছিল, তার জন্য আর যেমন মনে ইচ্ছে করেনি। তো বললাম যে ঠিক আছে, সামনে মোটরসাইকেলটা আছে, ওটার সঙ্গে নিই। তো আমরা ওর কাছে কাটাবো এরকম সময় দেখতেছিলাম যে ট্রাকের এত পরিমাণ সিরিয়াল লাগছে। ও নলডাঙ্গা হাঁটছিল, কাঁচা বাজারে জিনিসপত্র নিয়ে এসেছিল, যার জন্য একটার পর একটা ট্রাক আসতেছিল। তো এটা আর কাটানো হয়নি, কারণ আমরা যাবো হচ্ছে লালবাজার, আর লালবাজার আমাদের কাছে কাছে চলে আসছি। তো বন্ধুরা তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।